এক মিলনোৎসব। এখানে মা দুর্গা তার দেবীত্বের রুদ্র মহিমায় আবির্ভূতা নন, তিনি আসেন মা মেনকার কন্যা রূপে। মেয়ে আসে তার মায়ের কাছে, পরাক্রমী মহিষাসুরমর্দিনী বাংলার কোমল জল হাওয়ায় হয়ে ওঠে ঘরের মেয়ে উমা। তাই বাংলার আকাশ আজ সেজে উঠেছে পেঁচাতুলো মেঘে, বাংলার মাঠে প্রান্তরে আজ কাশফুলের মেলা। মা আসছে, তাই তাকে বরণ করে নেবার জন্য এই সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছে বেহালা সরসুনা অঞ্চলের সাংস্কৃতিক সংগঠন আলোক রেণু। সংস্কৃতিকে বাদ দিয়ে কোনো উৎসব সম্পূর্ণ হতে পারে না। আসুন আজ আমরা সকলে মিলে আহ্বান করি জগৎ জননীকে, এসো মা।
শিব বললে, কি হয়েছে বল না রে তুই বেটা। দুর্গা বললে, মুখে না নেই এক নম্বর ঠাটা। বললে অসুর, আমার অসুর, নিও না সাত কাহন, তোমাদের সব একটা করেই আছে তো বেশ বাহন। আমার বেলায় লবডঙ্কা, দিচ্ছ আমায় ধোকা, আমারও চাই একটা বাহন, নইলে আমি বোকা। শিব বললে, বল কাকে চাই, দিচ্ছি আমি বল। বললে অসুর, আমার বাহন হোক ডাইনোসর। বললে, আমার দারুণ মজা, করলাম পুজোর ছুটি, ইচ্ছে মতন ঘুরবো এবার, দল বেঁধে সব ছুটি। তিরিশ তারিখ আনন্দেতে কাটবে মোটামুটি। ঢাকের তালে অনুষ্ঠানের সূচনা মন্ডিত হলো এই শরৎ সন্ধ্যায় তিনি গৌতম রায়। আর সুমিষ্ট স্তোত্র পাঠে এবং কবিতা পাঠে এই সন্ধ্যার সুর বেঁধে দিল আমাদের দুই মিষ্টি সদস্যা তিহাই মুখার্জি ও সুগ্নাই মুখার্জি। এবার যন্ত্রসঙ্গীতের মূর্ছনায় মুখরিত হবে এই সভাগৃহ। এস্ট্রাদের সুরে আন্দোলিত হোক আমাদের মন। ডেকে নিচ্ছি অষ্টমী দাসকে।
স্মরণময়ী। পরিবেশনায় বুলা ভট্টাচার্য ও দেবযানী রায়। পরিবেশনায় বুলা ভট্টাচার্য ও দেবযানী রায়। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল এসে দিয়ে বাসের যায় ছুটির দিনে কেমন সুরে পুজোর সানায় বাজায় ঘুরে তিনটের সাথে ঝগড়া করে রান্না করে যায়। শীতের বেলা দুই প্রহরে তাদের ছাদের পরে ছোট্ট মেয়ের উড়ে দেয় একটি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই দেবান্তরের পালকি ওই মনে হয় ওইখানেতে আছে রাজার বাড়ি থাকতো যদি ভেঙে ওরা পক্ষী রাগে বাচ্চা ওরা তখনই যে চিতাই মানে লাগাম দিয়ে বসে যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গ মেরে বৎসুতি দিতে মানে গাছের তলায় বসে এসে সরল হিমের পরশ দিকে চাকাবার পরে সকাল বেলায় ঘাসের বেলায় শিশিরের দেখা করে আমরা জীবন কাহিয়ার খুব করে পেয়েছে খবর পাতা কষানো সময় হয়েছে শুধু শিলির ডালে উড়ি পড়ে এলো তখন ফুটিল খেলা মালতীয়তায় প্রতিনিধি যায় মৌমাছি তুই দেখা কদমে কদমে বড় সরু শেষে মেঘেরা পেয়েছে ছাড়া বাতাসে বাতাসে কেটে ভেসে ভেসে তাই কোনো ভরা জল পরে ঢল ঢল নানা ফুল ধারে ধারে কচি ধান গাছে খেয়ে পড়ে আছে হাওয়া তোলা দেয় তারে যে দিকে তাকায় ছুটির ছবি ফুলের বনে উঠে ওই পূজার দিনের আকাশ পায়ে বের করে কোথায় কখন যেন পূর্ণ মনে ফাঁক করে ওই দিকে মুখের চাদর সরিয়ে ফেলে বন্ধ চোখে পাতা মেলে আকাশ ছিঁড়ে যাওয়া নিজের থেকে পরে দেখি লাগায় ছেলে মেয়ে বাঁশবাগানের মাথায় মাথায় তেঁতুল গাছের পাতায় পাতায় হাসায় হঠাৎ কিছু মন্ত্র এসে ভুলিয়ে দিলে এক নিমেষে পাগল ফেলার কথা হারিয়ে যাওয়া বসিয়ে নাচায় ডালে ডালে ফিরে ঝুমকো ফুলের লতা এই সড়কে আলোর কোমল বনে বাহির হয়ে বিহার করে যে ছিল মোর মনে মনে তারই সোনার কাপড় বাজে আজি তো ভাত ঘুম মাঝে হাওয়ায় কাকে আঁচলখানি ছড়ায় ছায়া ফাড়ে ফাড়ে কাপড় কেশের পরিময়ে শিল বনে গাছ বায়ু করে থাকে তবু তলে হৃদয় কাটে হৃদয় প্রায় বাহিরে সে ঘুম যায় আগে সে তার চোখে যাওয়া ছবি গরমে বছরের পর বছর ধরে চলে আসছে। সমাজ ব্যবস্থার পট পরিবর্তন হলেও শরতে দুর্গাপূজার সময় বাঙালি মাতৃহৃদয়ের গান বলেই আগমনী গানের আবেদন চিরকালীন। তেমনই একটি আগমনী গানে মাকে বরণ করে নেব আমরা। সাথে থাকবে আরো একটি খুব চেনা বাংলা স্বর্ণযুগের আধুনিক গান। এবারে শিল্পী নীলাশ্রী ঘোষ। হ্যালো, সবাইকে শুভ সন্ধ্যা। আমি প্রথম গানটি একটি নজরুলি করার চেষ্টা করছি, আগমনী নজরুল জমিয়ে রাখবো।
নীল আকাশে সাদা মেঘের খেলা, পাতা খসানোর পালা, এই সবই জেনেছি সহজ পাঠে। বিশ্বাস শিখেছি বইয়ের পাতার ছাপা অক্ষরে। শৈশবের স্বাভাবিক কৌতূহল বসত সেই ঋতুরঙ্গ দেখবার আশায় অপার বিস্ময়ে কতবার চোখ মেলেছি। কতবার খেলা থামিয়ে আকাশের নীলিমায় ফুটে উঠতে দেখেছি সাদা মেঘে কেশর ঢোলানো সিংহ, হাতির সুর, উড়োজাহাজের মাথা, আরো কত কি। স্বপ্নের শরৎ ঋতু আরো বেশি করে কাছের হয়ে উঠল যখন বুঝতে শিখলাম কেন দুর্গাপুজোর আরেক নাম শারদীয়া দুর্গোৎসব। নীল আকাশে সাদা মেঘের খেলা দেখার সঙ্গে যোগ হলো প্রাণ ধরে পুজো পুজো গন্ধ নেওয়ার উন্মাদনা। নতুন জামায় শারদীয়া পত্রিকায় সবেতেই পেতে লাগলাম অবর্ণনীয় এক গন্ধ। শৈশব না ফুরাতেই পড়েছিল হলাম হাফ ইয়ারলি পরীক্ষার বিভীষিকার সঙ্গে। এও যেন শরৎ ঋতুর ঝলমলে রোদের দিনের মাঝে দু একখানা মেঘলা দিন। পরীক্ষা শেষে খেলার মাঠ হারিয়ে ফেলার দুঃখ পুষিয়ে দিত পুজো প্যান্ডেলের পাশের কাঠামো। মনে আছে একবার প্রচন্ড উৎসাহে বন্ধুদের সঙ্গে বাঁশ বেয়ে উঠতে উঠতে একসময় নিচের দিকে তাকিয়ে ভয় পেয়ে গিয়েছিলাম। মনে হয়েছিল আর নামতে পারবো না এখান থেকে কখনো। অপুর মতো আমারও তখন মায়ের জন্য বড্ড মন কেমন করে উঠেছিল। এমন করে শরৎ ঋতু বারবার চেনা অথচ চির নতুন রূপে ধরা দিয়েছে। কিন্তু ওই যে গানের দ্বিতীয় পংক্তি, বাঁশি তোমার দিয়ে যাব কাহার হাতে, আমার নিজের চোখে চেয়ে দেখা এই শরতের রূপ রস গন্ধ, আমার শৈশবের আনন্দ আমি কাকে দিয়ে যাব? এই প্রশ্নের উত্তর দেনা কবি সুকান্তর ছাড়পত্রে। নতুন শিশুকে বাসযোগ্য পৃথিবী কতটা দিতে পারবো জানি না, তবে প্রকৃতির সমস্ত আলোটুকু সঞ্চারিত করে যাব তার মধ্যে। এই তাগিদেই আত্মজাকে শিখিয়েছি শরতের রূপ চেনা, আগমনের আনন্দ লিখে নেওয়া। কবিতায় নিজের দেখা শরৎ ঋতুর পরিচয় দেবে আন্তরিকতা। নমস্কার, আগমনী লিখেছেন কবি অভিক বসু। গোমরা মুখে পুরসব রোদের সঙ্গে সে তাকিয়ে বেড়ায় কয়েকটা মাস। প্র্যাকটিসে এসে পড়ে পাঠ থেকে চুল ভীষণ অভিমানী। কেউ রাজা, কেউ প্রজার মতন, কেউ বা ধুয়ারা। শরৎ ঋতু জানা ছিল তাও রাজাকে তাকে সাজা পেতেই হবে। হয়তো সে শরৎ ঋতু জানা ছিল তাও রাজাকে সময় প্রাপ্য সাজা পেতেই হবে। হয় যদি সে দমন এই না বলে ছড়িয়ে দিল ঝলমলে কালো। কাটল তখন থমথমে ভাব, রংটাও বদলালো। তাই আকাশের মেঘ পড়িতে গানের প্রতিধ্বনি, মা এসেছে, মা এসেছে, বাজল আগমনী। ধন্যবাদ। শৈশব জুড়ে আমার দেখা শরৎ এমনই ছিল। ধীর পায়ে কৈশোর আগমনের সঙ্গে সঙ্গে একটু একটু করে আমার শরৎ দেখার সাথে মিশতে শুরু করলো নিজস্ব বই। নতুন জামা, নতুন শারদীয় পত্রিকা, প্যান্ডেলে ঘুরে ঘুরে ঠাকুর দেখার আনন্দের পাশাপাশি সহাবস্থান শুরু করলো
পথ শিশুদের অসহায়তা, অমুক্ত দরিদ্রের কান্না, বন্যা দুর্গমের হাহাকার, আমার চাকরি চলে যাওয়া বন্ধুর দুঃখ। উপলব্ধি করলাম আলোর মালায় সাজানো আমার প্রাণীর শহরে তিল সূর্যের তলার অন্ধকারের মতোই বাস করে আরেকটা কলকাতা। আস্তে আস্তে সেই দুঃখ বোধের সঙ্গে একাত্মতা অনুভব করতে থাকি। কমে আসে আগমনের উৎপাদনা, মারতে থাকে দাঁড়িয়ে হয়ে। আত্মটাকে পাওয়ার আগে যে অপর নতুন শিশুকে অপত্য স্নেহে লালন করেছি, তাকে আমি শৈশবে আমার নিজস্ব ছন্দে স্বরূপ চেনা শিখিয়েছিলাম। অথচ আশ্চর্য হয়ে দেখি যৌবনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে তার স্বরূপেও আগমনী সুরের পাশাপাশি বাজতে থাকে বাস্তব জীবন দর্শনের করুণ সুর। জ্যেষ্ঠা স্নিগ্ধার কণ্ঠে শুনে নেব তার স্বরূপ দর্শনের কথা। নমস্কার, আমি পাঠ করব কবি সুব্রত পালের কবিতা তোমার দুর্গা আমার দুর্গা। তোমার দুর্গা মহাদয়া ভরে স্বরূপ মাছে গায়ে, আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায়। তোমার দুর্গা অকাল বধূ 108টা, আমার দুর্গা দূর হতে দেখে খিচুড়ি রেস করি। তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার, আমার দুর্গা খরতল ভাষা বান ভাঙা বন্যার। তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে, আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই। তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থেকে পুজো, আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারে পুজো। তোমার দুর্গা হলদরে মাঠে প্যান্ডেলে প্যান্ডেলে, আমার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ছুঁড়ে ফেলে। তোমার দুর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার, আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার। তোমার দুর্গা শপিং মলে কফির ধোঁয়ায় ওড়ে, আমার দুর্গা চা বানাচ্ছে 3 রাস্তার মোড়ে। তোমার দুর্গা বহু জাতিকে বহু জন হিতায়চ, আমার দুর্গা কালকে যেমন আজও ততই বছর। তোমার দুর্গা ছবির প্রেমে শিউরি এবং কাশে, আমার দুর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে। তোমার দুর্গা ধরুচি নাচে ধ্যান ঘোরাঘুর থাকে, আমার দুর্গা ঘুরেই মরছে 10 চক্রের পাকে। তোমার দুর্গা অধীর খাবার অধীর নষ্ট হয়, আমার দুর্গা দিন আনা আনি কিছু নেই সঞ্চয়। তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ, আমার দুর্গা নখের আঁচড়ে ভয় শুকিয়ে কাঠ। তোমার দুর্গা অস্ত্র সানায় সিংহ বাহিনীর রূপ, আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চুপ। তোমার দুর্গা দশভুজা হয়ে অসুরের মাথা কাটে, আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে। আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে, আমার আকাশ ভরবে আলোয় উৎসবে উৎসবে। এভাবে প্রজন্ম থেকে প্রজন্মে ঘুরতে থাকে দাসী, স্বাধীনতার দাসী। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ। কথিত আছে ধনাঢ্য গিরিরাজ কন্যা উমার বিবাহ হয় শ্মশানবাসী শিবের সাথে পিতার অমতে। উমা বিবাহের পর দরিদ্র স্বামী গৃহে গমন করলে মাতা মেনকার মন আকুল হয়ে ওঠে। শরতের এক রাতে উমাকে স্বপ্ন দেখে মা মেনকা গিরিরাজকে অনুরোধ করেন উমাকে কয়েকদিনের জন্য নিজের কাছে নিয়ে আসতে। মা বাবার অনুরোধে উমা দিন চারেকের জন্য পিতার গৃহে আসতে
সম্মত হয়। উমার সেই আগমনকে উপলক্ষ করেই রচিত হয় আগমনী গান। এই কাহিনীকে কেন্দ্র করেই আমাদের পরবর্তী নিবেদন নৃত্য গীতি আলেখ্য শারদ শশী। নৃত্য পরিচালনায় তন্দ্রা ভট্টাচার্য, গান শ্রীমন্তিনী ভট্টাচার্য ও অনিমিষা মুখার্জি, ভাষ্য সংকলন ও পাঠ বর্ণালী দে, নৃত্যে অনিমিষা মুখার্জি, অনুষ্কা বোস, স্নেহা দাস, সঙ্গীতা দত্ত ও ঝুম্পা সেনগুপ্ত। বর্ষাকালে যাবো যাবো, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রৌদ্র। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাতটা যতই হোক না জগৎ মধ্যে ফাঁকির ফাঁক। আকাশ বাতাস আনমনা আজ শুনে এ কোন ধ্বনি, চির নতুন হয়েও অচিন এ কাল আগমনী। তাইতে আজিকে পরশের
বরষের পরে আসিবেন উমা রানীর নয়ন তারা, ছেলেবেলার সহচরী যত হরষে পাগল পারা। ভাবিছে সকলে আজিকে উমায় দেখিবে নয়ন ভরে, আজিকে আবার সাজাবো তাহায় বালিকা উমাটি করে।
খানি বালিকারা সব আসিল ছুটিয়া দাঁড়ালো উমারে ঘিরি শিথিল চিকুরে অমল মালিকা পড়াইয়া দিল ধীরি হাসিয়া হাসিয়া কহিল সবাই উমার চিবুক ধরে বলিব সজনী বিদেশে বিজনে আছেই কেমন করে আমরা তো সখী সারাটি বরস রহিয়াছি পথ চেয়ে কবে আসিবে আমাদের সেই জ্ঞানকালাহীন মেয়ে
গভীর ধবল তুষার ছটা খুলি গেল ধীরে পুরব দ্বার ঝরিল কনক কিরণ ধার শিখরে শিখরে জ্বলিয়া উঠিল রবির বিমল কিরণ ছটা গিরিগ্রাম আজি কিসের তরে উঠেছে নাচিয়া পরশ ভরে অচল গিরিও হয়েছে যেমন অধীর পাগল পাড়া তটিনী চলেছে নাচিয়া ছুটিয়া কলরাও উঠে আকাশে ফুটিয়া ঝড় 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 করিয়া ধ্বনি ঝরিছে নিঝড় ধারা Shadow